क्या वजूद मेरा। সো গাইস, এর থেকেও কিন্তু অনেক ভালো ভালো রিংটোন এই ইমোতে আছে, যেটা আপনারা হয়তো বা অনেকেই জানান না। সো আপনাকে ইমোতে যখন কল দেওয়া হবে তখন কিন্তু এই রিংটোনটা আপনি সেট করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা রিংটোন। এছাড়াও অনেক ভালো ভালো রিংটোন এখানে আছে। সো আমি আপনাকে দেখাচ্ছি এখানে আরেকটা রিংটোন। जब से तुझे এরকম কিন্তু অনেক রিংটোন আছে যেগুলো আপনি ইমোতে সেট করতে পারবেন। সো এটা কিভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। তো আমি একটু ব্যাক করতেছি, ব্যাক করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এখান থেকে এটা করবেন, ঠিক আছে? সো আপনারা যখন ইমোতে চলে আসবেন তখন আপনারা করবেন, ধরেন এটা হচ্ছে আমার ইমো। তো এখন আমি আমার প্রোফাইলে চলে গেলাম। তো প্রোফাইলে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা সেটিংয়ে টাচ করবো। এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামে যে অপশনটা আছে এখানে টাচ করব। তো সেটিংয়ে টাচ করার পর এইখান থেকে আমরা এই যে নোটিফিকেশন নামে যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটা অপশন আছে, এখানে আমরা চলে যাব। তো চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা এখান থেকে এই যে কল লেখা আছে এখানে আমরা টাচ করব। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে যে কলার টিউন আছে এখানে আমরা টাচ করলে আমাদের রিংটোনগুলো এখানে চলে আসবে, ঠিক আছে? তো এখন এখান থেকে আপনি যে কোনো একটা আপনার পছন্দের যে রিংটোনগুলো আছে সেগুলো এখান থেকে নেবেন, ঠিক আছে? তো নিয়ে এখান থেকে আপনারা এখান থেকে জাস্ট সেট করে দিবেন, ঠিক আছে? একটা সময় তোরে আমার সবই ভাবি। সো এই রিংটোনটা যদি আমি সেট করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এইখান থেকে এই যে ওকে যে মানে চিহ্নটা আছে এখানে টাচ করলে কিন্তু আপনার রিংটোনটা সেট হয়ে যাবে। সো আমার পছন্দের একটা রিংটোন অলরেডি সেট করা আছে। সো আমার আর এখানে আর সেট করব না। সিম্পল কাজ, জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলেই আপনার রিংটোনটা এখান থেকে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম সুন্দর সুন্দর আরও অনেকগুলা এখানে রিংটোন আছে। তো আপনার পছন্দের মতো এখান থেকে করে নেবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।